Hi guys, what's up? This is Rakib. Welcome to my channel Attitude Toaster. তো আজকে যেই টপিকের উপর আমি ভিডিওটা বানিয়েছি সেটা এখন টিকটকে ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। নিউ ট্রেন্ড ক্যান্ডি শপ। লেটস স্টার্ট। চেনা চেনা মনে হচ্ছে না? কোথায় দেখেছি? হ্যাঁ, ওমা, এ তো ইব্বু ভাই, তাই না? ইব্বু ভাই তো ইব্বু ভাইও মাঠে নেমেছে ক্যান্ডি শপ। পুরোটা দেখা যাক কি করছে আমাদের ইব্বু ভাই। ওট ইব্বু ভাই তো পুরো ব্যাকগ্রাউন্ডই চেঞ্জ করে দিল ভাই। আরো কি কি আছে সেগুলোও দেখবো। আমাকে দেখছেন কেন? দেখুন। ও ভাই সাহ, বাপ বেটাই মিলে ভিডিও হচ্ছে। মানে কি ফ্লেভার আমি জানি না ললিপপটার, তবে ছেলের বাপের খুব পছন্দ হয়েছে। কেমন চুষছে দেখুন, কি ফ্লেভার জানি না। আরেকবার রিপিট করো, সিনটা দেখবো। ছেলের বাপের ললিপপটি খুব পছন্দ হয়েছে, যা করে খাচ্ছিল মজাই লাগছিল, বুঝতে পারছি। কন্টিনিউ। ভাই কেউ দুটো পুরিয়া আর এক বোতল পেট্রোল দে। মালটা কি ছোট বাচ্চা নাকি? কেমন করছে দেখ। আর মুখে এগুলো কি ফটকা কালো নজর টিকাতে একটা দিলেই হয়। এ তো মুখমাই ভর্তি করেছে। কেউ পেট্রোল দে একে। ওট হেভি লেগেছে ভাই ভিডিওটা, কিন্তু লাস্টে এইটা কি ছিল? বললাম না ট্রেন্ড। এখন যেটা ট্রেন্ড হবে ওটাই হবে। কোনোদিন এরকম করতে এক গর্দানে ফিক লেগে যাবে, এরকমই রয়ে যাবে, তখন বুঝতে পারবে। আর মনে হচ্ছে কিছুদিন পর যদি শিবাজি মতো টাকলায় হাত বুলানোর সিনটাও টিকটকে ট্রেন্ড হয়ে দাঁড়ায়, তো মনে হয় সবাই ওটাও করতে পারে। না করার কিছু নেই। একে তো ললিপপ চুষে সব শেষ করে দিচ্ছে, একটাও দোকান আমি পাচ্ছি না। দিনকাল খুবই খারাপ। মানে ললিপপ নিয়েও ট্রেন্ড, আর কি আর বলবো। সবাই প্রায় এই ট্রেন্ডটি করেছে ক্যান্ডি শপ, কিন্তু বিশ্বাস করে আমার একটুও পছন্দ না এই ট্রেন্ডটি। আর আমার করার শখও নেই। আর যেহেতু আমি টিকটক করি না, তাই আমার কোনো যায়ও আসে না। হ্যাঁ, আমিও টিকটক করি। সবাই করছে তাই আমিও শুরু করলাম। তো এটা আমার টিকটক আইডি, আর এটাও আমার ইনস্টা আইডি। তো ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, যদি পারো পছন্দ হয় ফলো করে দিও ইনস্টা আর টিকটক আইডিতে। ললিপপটাকে চিবিয়ে আর এখন বলছে কোথায় গেল। यार কি হচ্ছে নাকি? কন্টিনিউ
মেয়েটা চালাক আছে, হ্যাঁ, মানে কতটা ইনভেস্ট করেছে ক্যান্ডির শপ ভিডিওটি বানাতে গিয়ে, দেখেছো? দেখিয়ে দিল, এই দেখো সব পড়ে আছে। কন্টিনিউ। মানে সবাই ললিপপ খেয়ে গিয়ে পাগল হয়ে যাচ্ছে, আর এই মালটা শার্ট ঠিকই আছে, বুক ফাড়া, ওইটা দিয়ে গেঞ্জি ঢোকাচ্ছে আর বার করছে, কি মজা না ভাই? কোন জগতে আমি আছি আমাকে কেউ বলে, আমি পৃথিবীতেই আছি তো না কোনো বাইরে চলে গেছি? মনে হয় আমি প্লুটোতে চলে এসেছি, যেহেতু গ্রহটাকে আর দেখা যাচ্ছে না, তাই হবে। এদের জন্যই তো আমি দোকান থেকে একটাও ক্যান্ডি পাইনি, পুরো প্যাকেট নিয়ে চলে এসছে। খাও না, বেশি করে খাও। মামনি তুমি করলে কি করে এটা? মানে ক্যান্ডির প্যাকেট খুলে তুমি জামা তৈরি করে নিলে? আমাদেরও শেখাও। পুরো অবিশ্বাস্য। চাচা তুমিও? এদের ছোট ছোট বাচ্চারা করছে ক্যান্ডির শপ, তাই চাচারা মনে হয় ভালো লেগে গেছে, ওই জন্যে চাচাও মাঠে নেমে পড়েছে। আমি এই জগতে নেই। अबे साले तभी मेरा माफ करना गुस्सा। এই মালটা তো আবার একটা লেবারও রেখে দিয়েছে ভিডিও করার জন্য। লাস্ট সিনে কিন্তু মালটার ঘাটে ফিক লেগে গেছে, ভালো করে দেখো, রয়ে গেছে এরকম করে। কন্টিনিউ আর একবার। সাবধান করেছিলাম ফিক লেগে যাবে, দেখেছো তো? হলো করো ঠিকঠাক এবার, এরম করে। ওট ওট, কি ট্যাটু ভাই, মানে একদিকে ন্যাড়া হয়ে আর ভুক খিদে, এরা কোনো ট্যাটু? কন্টিনিউ কন্টিনিউ। এটা কি ছিল ভাই? মানে দেখেছি হচ্ছে, হ্যাঁ আন্ডারটেকারই করে না, তুমি মাল আন্ডারটেকারের কপি করেছো? করো, কপি তো সবাই করছে, কিন্তু তোমার এটা ভালো লাগলো ভাই, সবাই ললিপপ নিয়ে করেছে, তুমি রুটি লাভার, তাই ও ভাই সাব, এর তো 2-3টে লেবার রাখা খালি টিকটক করার জন্য। ক্যান্ডির শপ এখানেই এন্ড করলাম, তবে খতম করার আগে ডিয়ার বন্ধু বান্ধবরা, খতম করার আগে প্লিজ এত ক্যান্ডি কিনবেন না, নিজেরাও খান, আমাদেরও খাওয়ার সুযোগ করে দিন। শেষ করলাম, আর পারলে এই সাবস্ক্রাইবটি মেরে দিও, বেল আইকন শেয়ার করো। বাই বাই, টাটা।